হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সো ঈদ মোবারক সবাইকে। সো সরি গাইস, আমি কুরবানিটা দেখাতে পারলাম না, গরুটা দেখাতে পারলাম না, সো সরি। এবং আজকে আমরা মিনিসো থেকে একটা হেডফোন নিয়েছি, সেই হেডফোনটা আজকে আনবক্সিং করব। সো লেটস স্টার্ট। এটা হচ্ছে গিয়ে মিনিসো জাপান, এটা হচ্ছে গিয়ে আমার পেজটা মিনিসো জিপি, আর এটা হচ্ছে গিয়ে মিনিসো, আর এখানে হচ্ছে গিয়ে মিনিসো চায়নাতে লেখা আছে। আর এটা হচ্ছে গিয়ে জাপানিজ কোম্পানি, এটা চায়নাতে তৈরি হয়, চায়নাতে যেগুলি মেশিনগুলি সেগুলি তৈরি হয়। তো এটা ওপেন করা যাক। ওপেন করার সাথে সাথেই আমরা হেডফোনটা দেখতে পাচ্ছি। ব্যাগটা সাইডে রাখি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মিনিসো ইয়ারফোন ইন ইয়ার। ওকে, সো এটা কানের জন্য, এটা মিনিসো থেকে দেখতে পাচ্ছেন। এটা 300 টাকা, আর এটা হচ্ছে গিয়ে মিনিসো, এখানে সব ডিটেলস। সো এটা ওপেন করা যাক। সো এটা হচ্ছে গিয়ে আমাদের হেডফোনটা। সো হেডফোনটা খোলা যাক। এটা তো ওপেন করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে, এটা অনেক সফট এবং এটা কানের পরার জন্য। আর এটা দেখতে পাচ্ছেন স্কোয়ারটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল না, এটা স্কোয়ার। আর দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু একদম সফট এবং এটা কানের জন্য অনেক বেস্ট হবে। মিনিসোর হেডফোনগুলি অনেক বেস্ট। এটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে মিনিসো আরেকটা কানের, এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, আর এটাও সফট। আর হচ্ছে গিয়ে এটা খুলনি, আর হচ্ছে গিয়ে এখানে লেখা আছে মিনিসো। আর এটা হচ্ছে গিয়ে হেডফোন জ্যাক। আর এটা হচ্ছে গিয়ে আমাদের কথা বলার জন্য অথবা ভিডিও স্টার্ট অন অথবা অফ করার জন্য। এটা আমরা ক্লিক দিয়ে অফ করতে পারি, আবার ক্লিক দিয়ে অন করতে পারি। আর এটা হচ্ছে গিয়ে আপনাদের যদি এটা কানেক্ট না করেন মোবাইলের সাথে, তাহলে এটা মোবাইলটা আপনারা শুনতে পারবেন না। সো এটা হচ্ছে কথা বলার জন্য, এটা পর্যন্ত সাউন্ড যেতে হবে। এটা যদি সাউন্ড না যায়, তাহলে আপনার কথা, যার সাথে কথা বলছেন, সে এটা শুনতে পারবে না। আর এটা হচ্ছে হেডফোন জ্যাক, হেডফোনস যেটা কানে লাগে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি ক্লিক করে অন করুন এবং কমেন্ট করুন